আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাহিমাস ব্লগ বিডি এবং আমার ইউটিউব চ্যানেল ফাহিমাস রেসিপির পক্ষ থেকে আজকে আপনাদের খুবই সহজ উপায়ে চিকেন হালিম রান্নার রেসিপিটি দিব। আশা করব রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, পরবর্তীতে দেখার সুবিধার জন্য শেয়ার করে রাখতে পারেন। তো হালিম রান্না করার জন্য প্রথমেই আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, দিয়ে মাঝারি থেকে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা ব্রাউনিশ একটা কালার হয়ে যাবে তখন আমি এখানে 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ করে আদা পেস্ট এবং 1 চামচ রসুন পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে রাঁধুনির যে প্যাকেট মশলাটা ছিল সেই মশলাটা আমি এখানে হাফ পরিমাণ দিয়েছি। দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে একটু কষে নেব তেলটা ছেড়ে আসা পর্যন্ত। তারপর এখানে আমি 1 কাপ পরিমাণ চিকেন দিয়েছি। তো আমি এখানে হাড় প্লাস বোনলেস চিকেন দুইটা মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে শুধু বোনলেস চিকেন দিয়েও করতে পারেন। দিয়ে মাংসটাকে আমি কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে কষে নিব। তারও মাঝখানে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, কিন্তু লবণটা দেখাতে আমি স্কিপ করে ফেলেছি। তো এখন আমি এখানে প্রায় 1 লিটার পানিতে যে ডালটা ছিল, মিক্সড হালিম ডালটা ছিল, সেটাকে ফুটন্ত গরম পানিতে 1 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। সেই ভিজিয়ে রাখা ডালের মিশ্রণে পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আনুমানিক 30 থেকে 35 মিনিটের মতো আমরা রান্না করে নিব। ডালটা যখন খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে এবং ঘন হয়ে আসবে তখন আমরা এটাকে বাগার দিয়ে নেব। ঘনত্বটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, কিন্তু একটু পাতলা রাখবেন, কারণ চুলা থেকে নামানোর পর কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। তো এখন আমরা ফোড়ন দেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়েছি, দিয়ে তাতে একটা শুকনো মরিচ এবং সামান্য একটু আস্ত জিরে দিয়েছি, আর বেশ অনেকটা পরিমাণ রসুন দিয়েছি। এখন রসুনটাকে আমরা খুব ভালো করে ব্রাউন করে ভেজে নেব। নিয়ে হালিমের ফোড়নটা দিয়ে দেব। হালিমের ফোড়নটা দেওয়ার পরে এত সুন্দর একটা গ্রান বের হয় যে তখনই খেয়ে ফেলতে ইচ্ছা করে। আর দেখেন মাশাল্লাহ কালারটা কত সুন্দর এসেছে। তো এখন আমি ঢাকনা দিয়ে রেখে আর 5 মিনিটের জন্য দমে দিয়ে দেব। তারপর সার্ভিং ডিশে সার্ভ করার পালা। তো আমি সবগুলি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। নিয়ে উপর থেকে আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিব, কিছুটা ধনিয়া পাতা, আদা স্লাইস করে রেখেছিলাম সেগুলো দিয়ে সুন্দর করে 1 টুকরো লেবু দিয়ে পরিবেশন করলেই কিন্তু তৈরি হয়ে যাবে খুবই মজাদার হালিম। আপনারা পরোটার সাথে, রুটির সাথে, নান বা তান্দুর রুটি যে কোনো সাথেই খেতে পারেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।